আজকের ব্যস্ত জীবনে আমাদের সবচেয়ে বড় শত্রু আমাদের নিজের মন। ভয়, দুশ্চিন্তা, অতিরিক্ত চিন্তা সব কিছুর শুরু এই মন থেকেই। কিন্তু ভগবত গীতা বলে এই মনকেই আমাদের সবচেয়ে বড় বন্ধু বানানো যায়। শান্তভাবে শুনুন, এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য। সূত্র 1, মনই বন্ধু, মনই শত্রু। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের মনকে জয় করতে পারে তার জন্য মনই বন্ধু, আর যে পারে না তার জন্য মনই শত্রু। সমস্যা বাইরে নয়, সমস্যা ভেতরে। মন শান্ত থাকলে জীবনও শান্ত থাকে। সূত্র 2, অশান্ত মন মানেই অশান্ত জীবন। গীতা বলে, যার মন অস্থির তার শান্তি নেই, আর শান্তি ছাড়া সুখ নেই। টাকা থাকলেও, সাফল্য থাকলেও মন শান্ত না হলে কিছুই ভালো লাগে না। সূত্র 3, ইন্দ্রিয় সংযমী মন নিয়ন্ত্রণ। শ্রীকৃষ্ণ বলেছেন, কচ্ছপ যেমন বিপদে নিজের অঙ্গ গুটিয়ে নেয়, ঠিক তেমনি জ্ঞানী মানুষ নিজের ইন্দ্রিয় সংযত রাখে। সব কিছু দেখা, সব কিছু শোনা, সব কিছু চাওয়া, এগুলোই মনকে দুর্বল করে। সূত্র 4, আসক্তি থেকেই অশান্তি। গীতা বলে, আসক্তি থেকে কামনা, কামনা থেকে ক্রোধ, ক্রোধ থেকে সর্বনাশ। আমরা কষ্ট পাই কেন? কারণ আমরা আঁকড়ে ধরি মানুষকে, পরিস্থিতিকে, প্রত্যাশাকে। সূত্র 5, ধ্যান মনকে স্থির করে। শ্রীকৃষ্ণ বলেন, মন যেদিকেই ছুটে যায় তাকে আবার ফিরিয়ে আনো। ধ্যান মানে মন ফাঁকা করা নয়, ধ্যান মানে মন ছুটলে আবার শান্তভাবে ফিরিয়ে আনা। আজ 2 মিনিট, কাল 5 মিনিট, এভাবেই মন প্রশিক্ষিত হয়। সূত্র 6, সমত্বই আসল যোগ। সাফল্য এলে অহংকার, ব্যর্থতা এলে হতাশা। গীতা শেখায় সুখ আর দুঃখে সমান থাকা। মন যত স্থির, জীবন তত সহজ। সূত্র 7, চিন্তাই জীবন গড়ে। আপনি যেমন ভাবেন আপনি তেমনই হন। নেতিবাচক চিন্তা ভয় তৈরি করে, ইতিবাচক চিন্তা শক্তি দেয়। চিন্তা বদলান, জীবন বদলাবে। সূত্র 8, অভ্যাস আর বৈরাগ্য। শ্রীকৃষ্ণ বলেন, মন নিয়ন্ত্রণ সহজ নয়, কিন্তু নিয়মিত অনুশীলন আর অপ্রয়োজনীয় আসক্তি ছাড়লে মন ধীরে ধীরে শান্ত হয়। সূত্র 9, কাজে মন দিন, ফলে নয়। ফল নিয়ে ভাবলে মন অস্থির হয়, কাজে মন দিলে মন শান্ত হয়। কর্ম করুন, ফল ছেড়ে দিন। সূত্র 10, সমর্পণ মানসিক ভার কমায়। সব যুদ্ধ একাই লড়তে হয় না। গীতা বলে, সব চিন্তা ছেড়ে ঈশ্বরের শরণ নাও। বিশ্বাস মানে দুর্বলতা নয়, বিশ্বাস মানে মনের বিশ্রাম। মন আপনার শত্রু নয়, মন শুধু প্রশিক্ষণ চায়। গীতার এই সূত্রগুলো প্রতিদিন একটু করে জীবনে আনুন, শান্তি নিজে থেকেই আসবে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।